हेलो स्टूडेंट्स, शामीम कोचिंग सेंटारे तुम्हारे स्वागत। आजकल भिडियो हमें तुम्हारा देखो उच्च माध्यमिक बांगला तुम्हारे एक नाटक आई नाटकटर नाम नाना रंगे दिन। ये नाटक थे आजकल भिडियो तुम्हारे एसे क्यों देखो जी एसे गुली छात्र छात्री लिखे दिए। मना रखे तुम्हारा जरा 2022 साल टेस्ट और उच्च माध्यमिक परीक्षा देवे तुम्हारे क्षेत्र में प्रश्नगुली है, कारण ये प्रश्नगुली 2022 साले हमार छात्र छात्री लिखे दिए। ठीक है, नाना रंगे दिन नाटक थे यूट्यूब चैनल माध्यम तुम्हारे एमसीक्यू की पढ़ते हैं तुम्हारा देखिए। तुम्हारा जरा एखो देखो भिडियो डेस्क्रिप बक्से देखो लिंक देव आखान तुम्हारा देखे नहीं। एक कथा मन रखे ट्यूशने छात्र छात्र जा किछु नोट्स लेखाई सब किछु यूट्यूब चैनल आपलोड करी। तुम्हारा जरा यूट्यूब चैनल नतून आमार यूट्यूब चैनल सबसक्राइब करो और पाशे थाका बेल आइकनटी प्रेस करे ऑल बदाम क्लिक कर दाओ एरपर समस्त भिडियोर नोटिफिकेशन पावार जन्नो। भिडियो जदि भालो लागे भिडियोते अवश्य एक लाइक देबे। नाना रंगे दिन थे एक नम्बर एसएक्यू प्रश्न पढ़े तुम्हारा सकले स्क्रीन देखते। नाना रंगे दिन नाटके मंचसज्जार कीरकम वर्णना देवा हुआ है। उत्तर लिखे नाना रंगे दिन नाटक शुरूते उल्लेखित मंचसज्जार विवरण देखा जाए पेशादारी थिएटर अंधकार फाका मंचर पिछने छिल राते अभिनीत नाटक अवशिष्ट दृश्यपट जिनिसपत्र और जंत्रपाती और मंचर मजखने छिल टुल मंचर मजखने एक टुल उल्टानो छिल। नेक्स्ट 2022 साल नाना रंगे दिन नाटक थे दुई नम्बर एसएक्यूटी पढ़े देखो एतक्षण पड़े पड़े ग्रीन रूमे नाक डाक एबार प्रश्न हे कें ग्रीन रूमे नाक डाक। उत्तर लिखबे रजनीकांत अतिरिक्त मद्यपान कर ग्रीन रूमे घूमिए पड़े एवं नाक डाक। नेक्स्ट क्वेश्चन तीन नम्बर क्वेश्चन एसएक्यू कल राते ठीक एक बेपार प्रश्न हे बेपार्टी। उत्तर लिखबे आगे राते अभिनयेर शेषे रजनीकांत चट्टोपाध्याय मद्यपान कर ग्रीन रूमे घूमिए पड़े एखाने सेई बेपारे कथा बला हयेछे। नेक्स्ट लाइनेर क्वेश्चन दिलुम तके बक्शिश दिलुम के काके बक्शिश दिलेन अथवा अनुरूप प्रश्न तार दरुण आज सन्धे बेला नगद तीनटे टाका बक्शिश दिलुम ओके। दुइटा प्रश्नेर आंसर एकटाई हबे प्रश्नटी की काके की कारणे बक्शिश देवा हय। उत्तर लिखबे रजनीकांत चट्टोपाध्याय मद्यपान करे ग्रीन रूमे घुमिये पड़ले ताके घुम थेके तुले टैक्सी डेके देवार जन्नो रामबीश के तिनी नगद तीन टाका बक्शिश दें। नेक्स्ट नाना रंगे दिन एर चरित्रलिपि बयसह उल्लेख करो। उत्तर लिखबे अजितेश बंदोपाध्याय रचित नाना रंगे दिन नाटके चरित्र आछे मात्र दुटी एक 68 बचरेर बयसी वृद्ध अभिनेता रजनीकांत चट्टोपाध्याय दुई प्राय 60 बचर बयसी प्रमटार कालीनाथ सेन। नेक्स्ट लाइनेर क्वेश्चन ताते बयसटा ठीक बोझा जाए ना प्रश्न हे कार बयस केन बोझा जाए ना। उत्तर रजनीकान्तर बयस 68 बचर हलेओ तिनी छक्रादेर मतो ढंगदांग करते पारेन ताछाड़ा लम्बा लम्बा चुले प्रतिदिन हाफ शिशी करेन कलप लागी एमन इयार्की मारेन जे तार बयसटा ठीक बोझा जाए ना। नेक्स्ट 45 बचर थिएटारेर जीवने एई प्रथम मासराते एका प्रश्न हे मासराते एका दाड़िये थाकार कारण कि। उत्तर लिखबे रजनीकान्त चट्टोपाध्याय नाटक अभिनयेर शेषे अतिरिक्त मद्यपान करे ग्रीन रूमे घुमिये पड़ेछिलेन ताई तिनी मासराते एका मंचे दाड़िये छिलेन। नेक्स्ट क्वेश्चन रजनीकान्तेर जीवनेर शेष कथागुलो कोथाय लेखा आछे। उत्तर लिखबे रजनीकान्त अभिनीत नाट्यमंचेर सामनेर अंधकार देवाले कालो कालो अंगारे जीवनेर शेष कथागुलो लेखा आछे। नेक्स्ट नाना रंगे दिन नाटके कालीनाथ सेनेर चेहरा और पोशाक परिच्छेद केमन छिलो। उत्तर लिखबे नाना रंगे दिन नाटके वृद्ध प्रमटार कालीनाथ सेनेर परने छिलो मैला पाजामा गाए कालो चादर और तार चुल छिलो एलोमेलो। नेक्स्ट लाइनेर क्वेश्चन रजनीबाबू भय चित्कार करे पिछिए जान प्रश्न हे काके कि अवस्थाय देखे रजनीबाबू भय पेयेछिलेन। उत्तर लिखबे रातेर अंधकार फाका अडिटोरियामेर उइंगस दिए बेरिये जाबार समय मैला पाजामा गाए कालो चादर एलोमेलो चुले कालीनाथ सेनके देखे रजनीबाबू भय पेयेछिलेन। नेक्स्ट लाइनेर क्वेश्चन आपनी बामन मानुष मिछे कथा बोलबो ना प्रश्न हे कोन सत्य कथाटी बोलेछिलो। उत्तर लिखबे बक्ता कालीनाथ सेन जे सत्य कथाटी बोलेछिलो ता हलो से रोज लुकी लुकिए ग्रीन रूमे घुमाय। नेक्स्ट लाइनेर क्वेश्चन ए कथाटा मालिकेर काने तुलबेन ना चाटुज्जे मशाई कथाटी कि। उत्तर लिखबे घुमानोर जायगा ना थाकाय प्रमटार कालीनाथ सेन जे रोज लुकी लुकिए ग्रीन रूमे घुमान एखाने सेई कथार कथा बला हयेछे। नेक्स्ट क्वेश्चन नाना रंगेर दिन नाटके कालीनाथ सेन के केन ग्रीन रूमे घुमाते हतो।
उत्तर लिखबे कालीनाथ सेन के रच ग्रीन रूमे घुमाते हतो कारण तार घुमानोर जायगा छिलो ना। प्रश्नगुली এবং উত্তরগুলি কেমন লাগছে তোমাদের? আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওটি এক্ষুনি একটি লাইক দিয়ে দাও। নেক্সট কোশ্চিন, এ লাইনে আসার আগে আমি পুলিশের চাকরিতে ঢুকেছিলাম। বক্তা হচ্ছে, প্রশ্ন হচ্ছে বক্তা পুলিশের কোন পদে চাকরি করতেন? উত্তর হবে বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায় পুলিশের ইন্সপেক্টর পদে চাকরি করতেন। কিন্তু এবার এই প্রশ্ন বলতে এ লাইনে, মানে এ লাইনের মধ্যে কোন লাইনে কথা বলা হয়েছে যদি প্রশ্ন বলে, তাহলে উত্তরটি লিখবে এ লাইনে বলতে নাটকে অভিনয় করার কথা বলা হয়েছে। তাহলে দুইটি প্রশ্নের অ্যান্সার একটাই হয়ে গেল। নেক্সট, তারপর একদিন একদিন বুঝলে চাকরিটা ছেড়ে দিলাম। এবার প্রশ্ন হচ্ছে বক্তা চাকরি ছেড়ে দিলেন, দিয়েছিলেন কেন? উত্তর লিখবে থিয়েটারে অভিনয়ের পেশায় নিজেকে পুরোপুরি নিয়োজিত করার জন্য বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায় ইন্সপেক্টর অফ পুলিশ এর চাকরি ছেড়ে দিয়েছিলেন। নেক্সট কোশ্চেন লিখবে, লাইনের কোশ্চেন, আর একদিন তাকে দেখে মনে হয়েছিল। আর প্রশ্ন হচ্ছে কার কাকে দেখে কি মনে হয়েছিল? উত্তর লিখবে বক্তা রজনীকান্তের একদিন তার প্রেমিকাকে দেখে মনে হয়েছিল সে ভরের আলো চেয়েও সুন্দর। নেক্সট, সেই রাত্রেই জীবনে প্রথম মক্ষম বুঝলুম। এর প্রশ্ন হচ্ছে বক্তা কি বুঝেছিলেন? উত্তর লিখবে থিয়েটারে অভিনয় দেখে প্রেমে পড়া মেয়েটি বিয়ে করার জন্য রজনীকান্তকে অভিনয় ছেড়ে দিতে বললে সেই রাতেই রজনীকান্ত বুঝেছিলেন যে যারা নাট্যাভিনয়কে বলে পবিত্র শিল্প বলে তারা সব গাধা, তারা সব মিথ্যে কথা বা বাজে কথা বলে। নেক্সট লাইনের কোশ্চেন, আর সেদিনই বুঝলুম পাবলিকের আসল চরিত্রটা কি। এবার প্রশ্ন হচ্ছে কোন দিনের কথা বলা হয়েছে? উত্তর লিখবে অভিনয় ছাড়তে না পারার জন্য প্রেমিকা জীবন থেকে সরে যাবার দিনে রাতের বেলা একটা বাজে হাসির বইয়ে অভিনয়ের দিনের কথা বলা হয়েছে। নেক্সট, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না। প্রশ্ন হচ্ছে বক্তা কোন বিষয়গুলিকে বাজে কথা বলেছেন? উত্তর লিখবে দর্শকদের ফাঁকা হাততালি, খবরের কাগজের প্রশংসা, মেডেল, সার্টিফিকেট, নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প ইত্যাদি কথাগুলিকে বাজে কথা বলেছেন। নেক্সট লাইনের কোশ্চেন, আমি কাউকে বিশ্বাস করি না। প্রশ্ন, বক্তা কাদের বিশ্বাস না করার কথা বলেছেন? উত্তর লিখবে বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায় পাবলিক অর্থাৎ থিয়েটারের টিকিট কেনা খদ্দেরদের বিশ্বাস না করার কথা বলেছেন। নেক্সট লাইনের কোশ্চেন, থিয়েটারের ব্ল্যাক ওয়াল এর দিকে তাকালাম। এর প্রশ্ন হচ্ছে বক্তা ব্ল্যাক ওয়াল এ তাকিয়ে কি দেখলেন? অথবা অনুরূপ প্রশ্ন, আমার চোখের সামনে মেলে ধরেছে। এর প্রশ্ন হচ্ছে কে কি মেলে ধরেছে। উত্তর লিখবে বক্তা রজনীকান্ত ব্ল্যাক ওয়াল এ তাকিয়ে দেখলেন কেউ যেন তার জীবনের সমস্ত খাতাকে চোখের সামনে মেলে ধরেছে। তাতে কালো অক্ষরে লেখা আছে তার থিয়েটার জীবনের ফেলে আসা 45 বছরের কথা। নেক্সট লাইনের কোশ্চিন, শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে। এবার এই লাইন থেকে দুইটি প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, কোন নাটকে কার সংলাপ এটি? দুই নম্বর প্রশ্ন, শাহজাদি বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর লিখবে এক নম্বর প্রশ্নের উত্তরটি, এই সংলাপটি দ্বিজেন্দ্রলাল রায়ের রিজিয়া নাটকের বক্তিয়ার রুক্তি। এবার বলছি কি শাহজাদি বলতে রিজিয়াকে বোঝানো হয়েছে। নেক্সট, নানা রঙের দিন নাটকে রজনীকান্ত চট্টোপাধ্যায় শাহজাহান নাটকের কোন দৃশ্যের কথা বলেছেন? উত্তর হবে ঔরঙ্গজেব ও মোহাম্মদের দৃশ্যের কথা বলেছেন। নেক্সট, নানা রঙের দিন নাটকে রজনীকান্ত ঔরঙ্গজেব ও মোহাম্মদের যে দৃশ্যের কথা বলেছেন সেটি কোন নাটকের অংশ? উত্তর হবে শাহজাহান নাটকের অংশ। নেক্সট পড়বে লাইনের কোশ্চেন, আমি স্পষ্ট বুঝতে পারছি কালীনাথ। প্রশ্ন হচ্ছে কি বুঝতে পারার কথা বলা হয়েছে? উত্তর লিখবে বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায় বলেছেন যে তার প্রতিবার এখনও যে মৃত্যু হয়নি তা তিনি স্পষ্ট বুঝতে পেরেছেন। নেক্সট লাইনের কোশ্চেন, এই তো জীবনের সত্য কালীনাথ। প্রশ্ন হচ্ছে জীবনের সত্যটি কী কিংবা সত্যটি কী? উত্তর লিখবে প্রতিভা যার আছে বয়সে তার কিছু আসে যায় না, এটাই হলো জীবনের সত্য। নেক্সট লাইনের কোশ্চেন, ওই সিনটা মনে আছে তোমার? প্রশ্ন হচ্ছে কোন সিনের কথা বলা হয়েছে? উত্তর দিবে লিখবে দ্বিজেন্দ্রলাল রায় রচিত শাহজাহান নাটকের ঔরঙ্গজেব ও মোহাম্মদের দৃশ্যের কথা বলা হয়েছে। নেক্সট লাইনের কোশ্চেন, তোমার চোখে জল কেন বলতো? উদ্দিষ্ট ব্যক্তির চোখে জল আসার কারণ কি? উত্তর লিখবে প্রবীণ অবস্থাতেও রজনীকান্ত চট্টোপাধ্যায়ের অভিনয় দেখে মুগ্ধ হয়ে দুঃখে আবেগে ভালোবাসায় উদ্দিষ্ট ব্যক্তির চোখে জল আসে। তোমরা কিন্তু এই প্রশ্নগুলি সবাই খাতায় নোটস করে নেবে, ঠিক আছে? নেক্সট লাইনের কোশ্চেন, এই তো জীবনের নিয়ম। প্রশ্ন হচ্ছে নিয়মটি কি? উত্তর লিখবে শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বয়স বাড়লেও তার বার্ধক্য নেই, একাকিত্ব নেই, রক নেই, মৃত্যু ভয়ও নেই, এটাই হলো জীবনের নিয়ম। নেক্সট
পুত্র রাজনীতি বড় কূট? এই প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। প্রশ্ন হচ্ছে কে কার উদ্দেশ্যে এই কথা বলেছে? উত্তর লিখবি রজনীকান্ত এই কথাটি বলেছিল মোহাম্মদকে উদ্দেশ্য করে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ইধর এ রামব্রিজ। প্রশ্ন হচ্ছে রামব্রিজের প্রতি রজনীকান্তের কি নির্দেশ ছিল? উত্তর লিখবি রামব্রিজকে রজনীকান্ত সোজা স্টেজের উপর আসার নির্দেশ দিয়েছিলেন। নেক্সট লান্ডের কোশ্চেন, সেসব দিনে কি না পারতাম? এর প্রশ্ন হচ্ছে কি পারার কথা বলা হয়েছে? উত্তর লিখবে তরুণ বয়সে রজনীকান্ত অতি সহজে এক একটা চরিত্র বুঝতে পারতেন। আশ্চর্য, সব নতুন রঙের চরিত্রগুলো চেহারা পেত তার অভিনয়ের জন্য। নেক্সট, মরে যাব তবু ভুলবো না, এর প্রশ্ন হচ্ছে কে কি ভুলবে না? উত্তর লিখবে বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায়। তার দিকে তাকিয়ে থাকা মেয়েটির অদ্ভুত চাহনি কখনোই ভুলবেন না। নেক্সট লাইনের কোশ্চেন, খুব খারাপ হচ্ছে না কি বলো? এর প্রশ্ন হচ্ছে কি খারাপ হচ্ছে না? উত্তর লিখবে দ্বিজেন্দ্রলালের রিজিয়া নাটকে বক্তিয়ারের মুখের সংলাপটি বলেছেন রজনী চাটুজ্যেমশাই। এখানে সেই সংলাপটি খারাপ না হওয়ার কথা বলা হয়েছে। নেক্সট লাইনের কোশ্চেন, কামন কুইক মোহাম্মদের কেসটা দাও তো। এবার প্রশ্ন হচ্ছে মোহাম্মদ কে? কে মোহাম্মদের কেসটা দিয়েছিলেন? দুইটা প্রশ্ন, উত্তর হচ্ছে 1 নম্বর প্রশ্ন উত্তর, মোহাম্মদ হলেন ঔরঙ্গজেবের পুত্র। এর প্রশ্ন বলেছে কে মোহাম্মদের কেসটা দিয়েছিলেন? উত্তর লিখবে কালীনাথ মোহাম্মদের কেসটা দিয়েছিলেন। নেক্সট, নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য কি? উত্তর লিখবে নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য হলো লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়া। নেক্সট লাইনের কোশ্চেন, আরে কোথায় গেল লোকটা? এর প্রশ্ন হচ্ছে এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হবে রামব্রিজের। নেক্সট, কাল রাতেও ঠিক একই ব্যাপার। এর প্রশ্ন হচ্ছে ব্যাপারটি কি? উত্তর লিখবে আগের রাতে অভিনয়ের শেষে রজনীকান্ত চট্টোপাধ্যায় মদ্যপান করে গ্রিন রুমে ঘুমিয়ে পড়েছিলেন, এখানে সেই ব্যাপারটির কথা বলা হয়েছে। নেক্সট, মাতালদের এই হচ্ছে বিপদ। এর প্রশ্ন হচ্ছে মাতালদের বিপদ কি? উত্তর লিখবে মাতালদের বিপদ হচ্ছে মদ ছাড়তে চাইলেও ছাড়া যায় না। নেক্সট অ্যান্ড লাস্ট কোশ্চিন নানানদিন নাটক থেকে এসে কিউ লাইদের কোশ্চিন, সব ভালো তার। এর প্রশ্ন হচ্ছে কার কি ভালো ছিল? একটা প্রশ্ন হলো অথবা মানে অনুরূপ প্রশ্ন, অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের জীবনে আসা মেয়েটি কেমন ছিল? উত্তর লিখবে দুইটা প্রশ্ন উত্তর একটাই হবে, রজনীকান্তের জীবনে আসা মেয়েটির কথা বলা হয়েছে। মেয়েটি ছিল লম্বা ফর্সা সুন্দর চিপচিপে গড়নের, তার মনটাও ছিল ভালো, কোনো ঘরফেস ছিল না, সে ছিল ধনীর মেয়ে। তাহলে এই হচ্ছে তোমাদের নারায়ণগঞ্জ দিন নাটক থেকে এসে কিউ। এই প্রশ্নগুলি পড়লেই তোমরা টেক্সট এবং ফাইনাল পরীক্ষায় হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে এবং টেক্সট বইটা ভালোভাবে পড়বে। ঠিক আছে, থ্যাংকস ফর ওয়াচিং। এরপরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।